শব্দ যখন হারিয়ে যায় তখন তাতে তৈরি হয় কবিতা। আর এই কবিতা যখন হৃদয়ের গভীরে অনুভূতির কথা প্রকাশ করে তখন তাতে দেখা যায় শুধু প্রকাশ নয়, একেবারে হৃদয়ের সুপ্ত অনুভূতিকে যেন নাড়া দিয়ে ওঠে। কেননা কবিতা আমাদের মনের কথা বলে, কবিতা আমাদের প্রাণের কথা বলে, কবিতা আমাদের অনুভূতিকে উজ্জীবিত করে রাখে। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কবিকণ্ঠ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। কবির কলম থেকে জন্ম নেয়া যে কবিতা যখন কণ্ঠে উচ্চারিত হয় তখন তা শব্দভাণ্ডারে শুধু সীমাবদ্ধ থাকে না, তখন তা হয়ে ওঠে একেবারে হৃদয়ের কথা। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের আজকের এই আয়োজনে আমরা সাজিয়েছি বেশ কিছু স্বরচিত কবিতা। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই শুনব কবিদের কণ্ঠে স্বরচিত কিছু কবিতা। একদিন তুমি বললে দুটো জিনিস চাইব তোমার কাছে, দেবে? বললাম দেব। বলো। এক গুচ্ছ গোলাপ আর একটা প্রেমপত্র। কাল ভোরে দিঘির পাড়ের হিজল গাছের নিচে দাঁড়িয়েও আমি আসব। পরদিন ভোরে টকটকে লাল শিশিরে ভেজা একগুচ্ছ গোলাপ আর রাত জেগে স্পন্দিত হৃদয়ে লেখা প্রেমপত্রটি তোমার হাতে তুলে দিতেই তুমি মিষ্টি হেসে আমার দিকে তাকালে। আমার তখন মনে হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর ভোর আজকে হলো। রাত জাগার ফলে চোখ দুটো লাল ছিল। তুমি কিছু একটা আশঙ্কা করলে, বললে রাত জেগে চিঠি লিখেছ। চিঠিটা কি এত গুরুত্বপূর্ণ যে না ঘুমিয়ে রাত জাগতে হবে? কেন করো এসব পাগলামি? আড়ষ্ট কণ্ঠে বলি, ও কিছু না। গতকাল রাতে তোমাকে নিয়ে চিঠি লিখেছি বলে রাতটি ছিল সবচেয়ে সুখকর। 1000 বছর ঘুমিয়েও এমন সুখ মেলে না। তুমি বিশ্বাস করবে না, তাই সে কথা বলি না। হেসে তোমার আশঙ্কা দূর করার চেষ্টা করি, তাতে সুফল লাভ হয় না। এবার তোমার কপালে জন্মল উৎকণ্ঠা। বুঝলাম আবার আমার কোনো কাজে বিরূপ হয়েছ। বললে গতকাল যখন তোমার কাছে দুটো জিনিস চেয়েছিলাম তখন কি চাই সেটা না জেনে এবং দেয়ার সাধ্যের কথা না ভেবে কেন বললে দেব? কেন করো এমন বোকামি? তোমাকে বলি না, তুমি চেয়েছ, এটাই বড় কথা এবং শেষ কথা, এবং আমাকে তা দিতেই হবে। বাকি সব ভাবনা অবান্তর। শুধু আড়ষ্ট কণ্ঠে বলি, ও কিছু না। তুমি তীক্ষ্ণ তীরের মতো প্রশ্ন ছুঁড়লে, যদি সব কিছু না তবে কিছুটা কি? এবার আর আড়ষ্ট নয়, স্পষ্ট এবং দৃঢ় কণ্ঠে বলি, তুমি তুমি তুমি। তোমার পথ আকাশমুখী, শিখরের কাঁধে দাঁড়িয়ে তুমি মাপো নীলের বিস্তার। তোমার চোখে পাহাড় মানেই জয়ের আরেকটি অভিযান। আর আমার পথ মৃত্তিকায়, পায়ের নিচে ধুলো, ভেজা মাটির সোঁদা গন্ধ আর উপত্যকার নীরবতা। সেখানেই আমার ঠিকানা। আমরা দুজনেই পরিব্রাজক, তবু আমাদের মানচিত্রের ভূগোলে কোনো মিলন রেখা নেই। তোমার গন্তব্য মেঘে ঢাকা আল্পসের শীতল প্রান্তর, যুক্তি যেখানে বরফ গলা জলের মতো স্বচ্ছ, আভিজাত্য তুষারের মতোই নির্মল। আর দ্বিধা, সে তো অভিধানেই নেই। আর আমার গন্তব্য কিওক্রাডংয়ের কুয়াশার রাজ্য, যেখানে পথ হারিয়ে আবার পথ খুঁজে পাওয়াই এক বড় আবিষ্কার।
তোমার কথারা আন্দালুসের পাথরে পড়া দুপুরের রৌদ্রের মতো দীপ্ত, আর আমার কথারা বর্ষার অশ্রু ভেজা আয়নার মতো নিজেই ভীষণ অস্পষ্ট। তুমি চূড়া দেখে আকাশের উচ্চতা মাপো, আর আমি উপত্যকার গভীরতা ছুঁয়ে মাটির তৃষ্ণা পড়তে শিখি। দিন শেষে তুমি ভালোবেসেছ উচ্চতার গর্ব, আর আমি আগলে রেখেছি সেই উচ্চতার নিচে নীরবে জমে থাকা দীর্ঘশ্বাস। একই আকাশের নিচে দাঁড়িয়েও আমাদের আকাশ এক নয়। তোমার আকাশ ধ্রুব তারার মতো স্থির, আর আমার আকাশ বৃষ্টি ভেজা মেঘের অনিশ্চিত দেশ। আমাদের পথ উত্তর আর দক্ষিণ মেরু বটে, কখনোই এক হবার নয়। তুমি উঠবে সূর্যের দিকে, আর আমি নেমে যাব মাটির আরো গভীরে। তোমার প্রতিধ্বনি শিখরে জন্ম নেবে, আর আমার সুর উপত্যকার নীরবতায় ধীরে ধীরে ভেসে বেড়াবে। হয়তো কোনো এক সন্ধ্যায় দূর থেকে আমরা একে অপরকে দেখব। কুয়াশার দুই প্রান্ত থেকে চোখে চোখ পড়বে, কথারা জন্ম নেবে, কিন্তু শব্দ হবে না, উচ্চারিত হবে না। জানোই তো, পাহাড়ের চূড়া আর পাদদেশের বনভূমি একই পৃথিবীর সন্তান, তবুও চিরকাল দূরত্বের ভাষাতেই পরস্পরকে ভালোবাসে। হয়তো কেওক্রাডংয়ের কোনো এক ভোরে কুয়াশা সরে যাওয়ার আগে তুমি বুঝবে, সব পথের গন্তব্য চূড়া হয় না, কখনোই না। নৈশব্দের পহরগুলো ছুটে চলে এলোমেলো ভাবনায়, বাহিরে প্রচণ্ড ঝড়, জানালার কাছে বৃষ্টিরা অবিরাম আঁকে বিষণ্ণতার ছবি, অথচ আমার ভেতরে বয়ে যায় এক অদৃশ্য ঝড়। কিছু না বলা কথা হৃদয়ের দরজায় কড়া নাড়ে বারবার। চারপাশ যখন নিস্তব্ধ, তখন তোমার স্মৃতিরা সবচেয়ে বেশি শব্দ করে, আর আমি একা বসে থাকি নিঃশব্দের গভীরে, তোমাকে খুঁজে ফিরি। হঠাৎ কোনো বৃষ্টি ভেজা হাওয়ায় তোমার ছোঁয়ায় অনুভবে জাগে, অন্ধকার ঘরে নিঃশব্দে চলে ওঠে পুরনো দিনের আলো। তবু তুমি আসো না ফিরে, শুধু স্মৃতিরা এসে আমার পাশে থাকে। আর রাত যখন গভীর হতে চাই, নিঃশব্দ খান্নারা বৃষ্টির শব্দে হারিয়ে যায়। আহা কি অদ্ভুত সৌরভে ভেসে বেড়ায় শরতের নীল আকাশ। দল বেঁধে সাদা মেঘগুচ্ছ উঠছেই তো উঠছেই। ওই কোন সুদূরে নদীর পারে কাশফুল ছুঁয়ে যাচ্ছে মেঘমল্লার বুকে, যেন সাদাই সাদাই প্রেমবন্ধনে কেউ ছবি এঁকে দিয়ে যায় অবিরাম। পাড়ায় পাড়ায় কাঁসের তুলি হাতে শিল্পীর নিখুঁত আঁচড়ে মায়ের নরম হাসির ফোঁটার নিরন্তন ব্যস্ততা। চুপচাপ ভোরের শিশিরের ভিজবে বলে মায়াবী শরতের মধ্যরাতে ঝরে পড়ে শিউলির রেণু। দগ্ধ দুপুর ছাপিয়ে নরম বিকেলে শান্ত চিকচিক করা নদীর জলে আগমনী গান গায় দূরের মাঝে। নক্ষত্র ভরা শারদ সন্ধ্যায় সাদা জমিনে লাল প্রজাপতির মেলায় কিশোরীর জোনাক জলা হাসে। চারিদিকে মাতৃবন্ধনার আরতির ধূপের ঘ্রাণ, সমুজ্জ্বল প্রদীপের আলোর
রত্নবাজি। ঢাকের আওয়াজে প্রিয়জনের হাতখানি ছুঁয়ে থাকা, না বলা কথায় কাশফুল উড়ে যায় শারদ মেঘের আড়ালে। শারদ প্রাতে ছুঁয়ে যায় হিমেলের সব আলো। কোন রবির কিরণে সাদা বলাকা উড়ে নরম তুলোর ভিড়ে। ঘাস ফুলের বুকে ভেসে চলে গঙ্গা ফড়িং। কুসুমের রঙের আলোর ছটায় তখন দিগন্ত জুড়ে রং ছুঁয়েছে। আঙুলে আঙুল ছুঁয়ে উত্তরের হিম নদী ডিঙিয়ে উৎসব জমেছে মেঘের অলিতে গলিতে। উষ্ণতার মোহবেশে আরো জড়িয়ে গিয়েছি আমি। হঠাৎ চোখ মেলে দেখি আমার হৃদয় মেঘের আড়ালে চুপচাপ বসে আছে। আমি তখন অপেক্ষায় থাকছি কোনো এক ঘোর লাগা কোজাগরী পূর্ণিমায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম কবিদের কণ্ঠে স্বরচিত কিছু কবিতা। কবিতার রং যেমন বদলায় তেমনি বদলায় তার সুর এবং প্রকাশভঙ্গিও। হ্যাঁ প্রিয় দর্শক, এবার উপভোগ করি আরও কিছু স্বরচিত কবিতা। অনেক দিন হলো আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আশ্চর্য হলেও সত্যি, কেউ আমায় খোঁজেও না, কেউ একবার ভাবেও না কোথায় আমি। আসলে কেউ জানেই না যে আমি হারিয়ে গিয়েছি। আমি আমায় খুঁজে বেড়াই পথে, মাঠে, হাটে। আমি আমায় খুঁজে বেড়াই শান্ত নদীর পাড়ে। আমি আমায় খুঁজি মাটির গানে, ভাটির টানে। আমি আমায় খুঁজি যাযাবর বাউলের বিষাদ ভরা গানে। আমি আমাকে কোথাও খুঁজে পাই না। কতদিন নিশ্চিন্তে হাসি না, গাই না গলা ছেড়ে গান। হাত মেলে অনুভব করি না দক্ষিণা বাতাস। পায়ের ছাপে খুঁজি না অজানার পথ। চোখের মণি দেখে না কোনো নীল পাহাড়। কতদিন মুখ গুজে কাঁদি না হুমায়ুনের বইয়ে। প্রেয়সীর কোলে মাথা রাখি না কত সহস্র বছর। আমি আমায় খুঁজে পাই না। আমি যেন হারিয়ে গিয়েছি যাপিত জীবনের নিয়মের বেড়াজালে। শহরের দেয়ালে দেয়ালে সেঁটে আছে অদৃশ্য পোস্টার, একটি হারানো বিজ্ঞপ্তি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমায় খুঁজে পান, তবে অনুগ্রহ করে জমা দেবেন মাঠের কোণায় ওই শিমুল গাছের ছায়ায়। তুমি আমার রাতের আকাশে জ্যোৎস্না ভরা চাঁদ। তোমায় ঘিরেই সাজাই আমি ভালোবাসার রাত। তোমার হাসি ভোরের রোদ, মিষ্টি আলো ছোঁয়া। তোমার কথায় হারিয়ে যাই, ভুলে যাই সব পাওয়া। তুমি এলে হৃদয় জুড়ে বসন্ত নামে চুপে। তোমার মায়া রং ছড়ায় স্বপ্ন ভরা রূপে। তোমার চোখে দেখি আমি হাজার স্বপ্নের মেলা। তোমার সাথে কাটুক আমার জীবনের প্রতিটি বেলা। তুমি আমার নীরব রাতে জোনাকিরি আলো। তোমার ছোঁয়ায় বুঝতে শিখি পৃথিবী কতটা ভালো। তোমার কণ্ঠের মিষ্টি সুরে মনটা ভরে যায়। তোমার একটি ছোট্ট হাসি সব কষ্ট ভোলায়। দূরে থেকেও অনুভবে তুমি থাকো কাছে। তোমার স্মৃতি নিঃশব্দে হৃদয়ের মাঝে বাজে। তোমার নামে লিখি আমি ভালোবাসার গান। তোমায় ঘিরেই বেঁচে আছি তুমি অন্তপ্রাণ। তুমি হলে বৃষ্টি ভেজা মেঘলা বিকেলে বেলা।
তুমি হলে ক্লান্ত মনে শান্তির এক মেলা। দুঃখ এলে পাশে থেকো ঠোঁটে নিয়ে হাসি। তোমার মায়ার বন্ধনে প্রতিদিনই ভালোবাসি। হাজার মানুষের ভিড়েও চোখ খোঁজে তোমায়। তোমার একটুখানি হাসি শান্তি এনে দেয় আমায়। তুমি আমার স্বপ্ন, তুমি আমার প্রার্থনার ভাষা। তোমার মাঝে খুঁজে পাই জীবনের সব আশা। সময় যদি যায় থেমে তোমার হাতটি ধরে, তোমার সাথেই থাকি যেন জন্ম জন্মান্তরে। প্রিয়তম, তুমি আমার জীবনের সবচেয়ে আপনজন। তোমার ভালোবাসাই আমার জীবনের সুন্দরতম স্পন্দন। তোমার ভালোবাসাই আমার জীবনের সুন্দরতম স্পন্দন। রবি শস্যের বাংলা আমার দেখতে কত রূপসী। প্রকৃতির মায়ায় গড়া এই বাংলাকে ভালোবাসি। এই বাংলার অন্তরিক্ষ দেখতে কত সুপ্ত। ৭১ বাংলা মায়ের বীর সন্তানরা করেছে মুক্ত। শ্যামল সুবাসে পূর্ণ ষড় ঋতুর এই দেশ, নেই কুরূপের শেষ। দেখলে মনে হয় প্রকৃতির এক অবলা। তাই তো বাংলার সুরিদেরা বলো না সারা বেলা। কত সাহিত্যিক, কত কবি, কত বুদ্ধিজীবী উচ্চবিলাসী হয়ে বিদেশে দিয়েছে পাড়ি। পায়নি খুঁজে এক বিন্দু যশোরের সেই সাগরদারি। এই দেশেতে জন্ম নিয়ে গৌরব করি মোরা, বলেই যাব আমাদের দেশের রূপচিত্র সকল দেশের সেরা। দুঃসাহসী আশার আলোকবর্তিকা তুই, সোনার সোনা তুই সকলের। তোকে নিয়ে ভাবনা আবার ভাবিও না। জানি তুই জীবনকে সত্য বলেই জানিস। সে সত্যের চেয়ে আরও বেশি দিয়ে যা প্রকাশ করিস, সেই বেশি কিছুই হলো তোর কল্পনা। সৌন্দর্য পিয়াসু মন, তুই বেড়ে উঠেছিস শুধু আমাদের স্নেহটুকু নিয়েই। আমাদের তরে রাখিসনি কখনোই কোনো আবদার। তোর অবদানেই আমরা সুখী। জানি তোরও খুব ইচ্ছে করে দূর দূরান্তে গিয়ে দু চোখ ভরে নিখিল জগৎ দেখিবার স্বাদ। নবজীবন প্রবাহ জ্ঞান বিজ্ঞানের রাজ্য জয়ে নিশার আকাশ তাকায় যেন তোর পানে। আমার এই আশিসটুকু পাথেয় হোক তোর জীবনময়। আর তো কিছু সাধ্যি নেই রে আমার তোকে দেবার। জমি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ডিপোজিট, সোনা, রূপো কিছুই নেই রে, তুই ভালো করেই জানিস। আমার বুদ্ধি, বিবেক ও সেবায় আর কাজে গেছে ক্ষয়ে এ সংসারের পদভারে। কিন্তু দমে যাইনি কখনো শুধু তোকে ভেবেই। তুই ঠিক বুঝিস নিয়তিকেও খুব ভালো করেই জানি রে। তোকে নিয়ে যা ভাবনা আমাদের, তারও চেয়ে শতগুণ তোর ভাবনা এখন আমাদেরকে নিয়েই। স্রষ্টা তোর ঘাড়ের উপর দিয়েছেন মাথা, মনে দিয়েছেন বিপুল আশার ভাণ্ডার। জানি ধন্য হবি তুই, ধন্য করিবি ধরণীকে। সকল ঝঞ্ঝা ক্ষুব্ধ বাধা পেরিয়ে ছোট নদীটিও একদিন সাগরে মিশে। তুইও যেন একদিন তুইকে ছাড়িয়ে পৌঁছতে পারিস হিমালয়ে। যেখানেই থাকিস
আমার স্নেহময় আশিসটুকু ঝরে পড়ুক তোর আনন্দ ঘন ভুবনে। কবিতা শেষ হয়ে যায়, কিন্তু রয়ে যায় তার রেশ বেশ কিছুক্ষণ। এই পংক্তিটি যখন আমরা শুনি তখন মনে পড়ে যায় ঠিক কোনো প্রিয়জনের মুখ কিংবা কোনো আনন্দের মুহূর্তের কথা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কবিতা শুনতে শুনতে অনুষ্ঠানের একেবারে দ্বার প্রান্তে। আমাদের আজকের এই আয়োজনে যারা কবিতা আমাদেরকে শুনিয়েছেন তাদেরকে রইল আমাদের অশেষ ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, কবিতার আলোয় আলোকিত হোক আমাদের জীবন, কেননা কবিতা শুধু আমাদের স্বপ্ন দেখায় না, আমাদের বেঁচে থাকার জন্য এক অদম্য সাহসও যোগায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে।